আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আর অনেকেই ডেট জানতে চান, যদিও ডেট দেয়া থাকে যেদিনের ভিডিও নরমালি সেদিনই আপলোড হয়। তারপরেও বলে দিচ্ছি, আজকে হচ্ছে ৮ নভেম্বর ২০১৯। আর আজকেও যথারীতি কবুতর অথবা পাখির হাটে আসছি। সো পুরো ভিডিওটি দেখে এবং সাপোর্ট করার জন্য সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ করা হলো। ধন্যবাদ। মানে এইখানে কোনটা কত করে রাখবেন বলেন? এইখানে হচ্ছে আপনার এই গোল্ডিনো গুলা ৬,০০০ টাকা জোড়া। গোল্ডিনো পিস, গোল্ডিনো বলতে কোনটা কোনটা? এই যে গোল্ডিনো পিস, এইটা আর এইটা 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 আর এইটা আলাদা, এইটা Male। সিঙ্গেল হ্যাঁ। মেল। কত বললেন দাম যেন? হ্যাঁ, গোল্ডিনো গুলা কত? এইটা ৬,০০০ টাকা জোড়া। জোড়া। গোল্ডিনো গুলা আর বেঙ্গলি গুলো হচ্ছে এখন বাজার খুব হাই হ্যাঁ। চাহিদা, এই জন্য ২,০০০ টাকা জোড়া। আচ্ছা, খুব চাহিদা দেখে ২,০০০ টাকা জোড়া। এই যেগুলা বেঙ্গলি হ্যাঁ। পিস আর ওই ব্ল্যাক চিক গুলা ২,০০০ টাকা জোড়া। আচ্ছা, ব্ল্যাক গুলো ব্ল্যাক ২,০০০। চিক, এই যে ব্ল্যাক চিক। আচ্ছা, ব্ল্যাক আর চিক। ওগুলো হচ্ছে বেঙ্গলি। হ্যাঁ, বেঙ্গলি। হচ্ছে কামলা আর কি, ডিম চালানোর জন্য। এটা হচ্ছে ২,০০০ টাকা জোড়া। ২,০০০ টাকা জোড়া। হ্যাঁ হ্যাঁ, দিবেন। আমি দিব আপনাদের ২ দিন সময় দেবো, একটা না দুইটা আমি দিতে পারবো না। একদম ১,০০০ টাকা করে বাবা। গত আটো বেঁচে গেছি, এই আটো বেঁচে যাবো। এটা টাকা দিলে ওই জিনিস পাওয়া যায় না। টাকা দিবে। কোনটা তোতা? এটা তোতা। তোতা কত? ১৫০০। আর এগুলো ১৫০০ করে পিস। এগুলো কি এই দুটা কি জোড়া? কথা বলতে পারে? এখনো শিখে নেই। ১৫০০ টাকা পিস। রানিং বাজরিগার ১২০০ টাকা, ৭০০ টাকা, ৮০০ টাকা। লটিনো সিঙ্গেল ২,০০০ টাকা। লাপাই লাল, সবুজ, লাল হলুদ। ভাই কত চাইছিলেন পেয়ারটা? কত? ৩০,০০০। কারণ কি ভাই দামের? মানে বিশেষত্ব কি যেটার জন্য এত দাম? ৩০,০০০ টাকার পাখি একটু ভালো করে ভিডিও করে দেখাই। টেম সাইজ ২৪০০ টাকা।
ভাই নিচে খাঁচা বিক্রি হবে? না না সেল করেন 500 টাকা পার পিস, 1000 টাকা। এখানে পেয়ার নাই নাকি? পেয়ার নাই, পেয়ার মিলাই দিতে হবে। আসলে মাছ টাকের খুব কম আছে, আদে এটা জানেন। সবাই জানে মাছ টাকের আছে খুব কম। তো যার যেটা ভালো লাগে এক জোড়া মিলাই নিতে পারে। আর এগুলো একটু শ্রেণীব আছে ফিমেল। আর এটা হলো আপনার স্প্যান্ডেল, এটা হলো আপনার জিপি পেয়ারটা হলো 8000 টাকা। এইটার সাথে এটা 8000 টাকা 8000 টাকা রানিং পেয়ার। হ্যাঁ, রেনিবোটা আপনার 2500 টাকা একটি। এটা 2500, কোনো কালার আছে ওটা মানে মেয়ে হবে কালার আছে এটা 1000, 1500 টাকা পার পিস। 1500 টাকা পার পিস। 1500 টাকা পার পিস, 4500 টাকা এটা 2000 টাকা। 2000 টাকা। আরে টেম্পো এগুলো দেখেন তো ভাই, এগুলো নেবেন না সেম সাইজ বেবি। ফিমেল দাম দিতে পারবেন আপনি 1000 টাকা হলে। হ্যাঁ, টেম সাইজ বেবি। কয় টাকা? এই কয় টাকা? ভাইয়া কয় টাকা দিবেন? পাঁচটা পাচ্ছেন না। এটা হলো আপনার 2000 টাকা। 2000, এটা হলো ডেনু। আর এটা হলো আপনার রুজি পিসার। এটা রুজি থেকে ক্রসে আসছে। রুজি পিসার, এটাও 2000 টাকায়। এগুলো আসলে টেন্ডেলগুলো খরচ বেশি হয় তো 2000 টাকা। না, ভালো কিছু খাওয়াইতে হয়। আমি একটু আগে বিরিয়ানি এটা খাওয়াই, ডেলি নেচার খাওয়াই। মোটামুটি দামি খাবার। হেলথটাকে ভালো। ফোন নাম্বার বাজিকার আছে কিছু কুকার আছে না আপনার 3 পিস, এক পেয়ার 5000 টাকা ফিক্স প্রাইস। উপরের পেয়ারটা, উপরেরটা পেয়ার উপরটা পেয়ার 5000, আর সিঙ্গেল এটা সিঙ্গেল আপনার 2500 টাকা। 2500 টাকা নর। এখানে তো বাজিকার দেখাইলে আমি 500 টাকা পার পিস। 500 টাকা পার পিস। আর এখানে অনেক কন্ডিশনের বাকি আছে, যার যেটা ভালো লাগে এক একটা এক এক প্রাইস। এই স্ট্যান্ডার্ড আছে বাংলাদেশের, এটা হলো আপনার 1200 টাকা। এখানে একটা বাংলাদেশের নর আছে, এটা হলো আপনার 1000 টাকা, 700, 600 এরকমই হয়। আজকে এতটুকুই আমার। সবাই তো আমার পরিচয় জানেন। হ্যাঁ, ইব্রাহিম ভাই। আমার নাম ইব্রাহিম। আর 01 016 4টা 1, হ্যাঁ 9388। সবাই যারা এখন এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করবেন নিউ নিউ ভিডিও পাওয়ার জন্য। পিছনে বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখবেন। ধন্যবাদ। প্রিন্সের পেয়ার কত করে সেল করেন? 600 টাকা জোড়া। 600। আমি কারেন্ট কত নিয়ে আসছিলাম দেখেছি 250 পিস বাচ্চা নিয়েছিলাম আর মাত্র 80 টাকা। এটা টাইম বেবি না? কত সিঙ্গেল? 1500। খেতে পারে না হ্যান্ড ফিটিং করাইতে হয়?